ব্যাংক ম্যানেজার দীপঙ্কর দত্ত বলছি। হ্যাঁ স্যার বলুন। সরি অভিরূপবাবু, ওই আপনার লোনটা হচ্ছে না। ওই কাগজপত্রে কিছু গন্ডগোল আছে। আপনি একবার ব্যাংকে আসবেন, হ্যাঁ স্যার। সব জানতে পারবেন। ঠিক আছে, রাখছি। কি গো, কি হলো? এইভাবে বসে পড়লে? বৌদি, কি হয়েছে? কিছু হয়েছে দাদা? কি জানি, কিছুই তো বলছে না। অভি, কি হয়েছে রে বাবা? ব্যাংকের ম্যানেজার ফোন করেছিলেন, লোনটা স্যাংশন হবে না। হবে না কেন? জানি না, তবে ব্যাংকে একবার ডেকেছেন। আচ্ছা যা, গিয়ে দেখা কর। আমার মনে হয় নিশ্চয়ই কোনো অসুবিধা আছে। আমার মনে হচ্ছে ওই জমিটা নিজের নামে করতেই গন্ডগোল পাকিয়েছে। ব্যাংকে যাওয়াটা এই মুহূর্তে খুব চাপ। এই লোনের জন্য ছোটাছুটি করতে গিয়ে সব তো এক্সস্ট করে ফেলেছি ছুটি। তুই যা, গিয়ে একবার ওনার সাথে দেখা কর, সব ঠিক হয়ে যাবে। এসব নিয়ে তো ভাবিস না বাবা। যা রে, এই দাদা মন খারাপ করিস না, যা অফিস যা। হ্যাঁ আসছি। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস। মা, সুদীপাকে ডেকে দাও তো। ডাকছি। কি যে করছে সুদীপা? যা, তোর বৌদি তোকে ডাকছে। কি রে, বসে আছিস কেন? যা, রান্নাঘরে তোর বৌদি ডাকছে। হ্যাঁ, এই তো যাচ্ছি। আচ্ছা মা, একটা কথা বলবো। বল। ধরো দাদা যদি লোনটা না পায়, তাহলে আমাদের নতুন বাড়ি হবে না বলো? হবে, সব হবে মা, সব হবে। যা, তুই যা। কেন ডাকছিস? সঙ্গে যা। যাচ্ছি। অভিকে বাড়ি তৈরি করতেই হবে। আসতে পারি? আসুন। বসুন। নমস্কার। নমস্কার, বসুন। আমার ছেলে অভিরূপ দত্ত হাউস লোনের ব্যাপারে আপনার কাছে কাগজপত্র জমা দিয়েছিল। হ্যাঁ জানি। অভিরূপ, আপনি অভিরূপ দত্তের মা? সুলতা, তুমি? আপনি কি আমাকে চেনেন? তুমি আমাকে চিনতে পারছো না সুলতা? আমি দীপঙ্কর। আপনি আপনি দীপঙ্কর, এই ব্যাংকের ম্যানেজার? হ্যাঁ সুলতা, তোমাকে ডিভোর্স দিয়ে ছেড়ে চলে আসার পর ব্যাংকের চাকরিটা পেয়েছিলাম, কিন্তু তোমাদের আর পাইনি। বিশ্বাস করো, চাকরি পাওয়ার পর আমি
অনেক খুঁজেছি তোমাদের। কেমন আছো? ভালো। আমি কেমন আছি জানতে চাইলে না তো? প্রয়োজন নেই তাই। ঠিকই বলেছ। আমি আসলে তোমার কাছে অনেকদিন আগেই অপ্রয়োজনীয় হয়ে গেছিলাম। অভিরূপ তাহলে আমাদের ছেলে? আর সুতপা, সুদীপা, ওরা সবাই কেমন আছে? সবই মনে আছে তাহলে? মনে আছে। তোমরা আমাকে ভুলে যেতে পারো, কিন্তু আমি তোমাদের ভুলিনি। আমি এখানে অভিরূপের লোনের ব্যাপারে এসেছি, তোমার ব্যক্তিগত জীবনের কাহিনী শুনতে আসেনি। তা ঠিক। তার মানে তুমি আমাকে এখনো ঘৃণা করো? অভিরূপের লোনের ব্যাপারটা আমি দেখে নিচ্ছি।